अरे भोला मन ताते निमगन मरण शरण कर रे भोला मन ताते निमगन मरण शरण कर बले बले तोर फुरिये से आयु एखनो हलो ना डर कोथा थेके आगमन कोथाय जेते हबे रे के आनिलो की कारणे जाना नहीं जे भवेते अल्हम्दुलिल्लाह बृहत्तम लखीपुर जिलार चंद्रगंज थानार अब्दुल हाजिर दिगिरपार वक्फ एस्टेट गोपियार खिल मद्रासा दारुल उलूम कर्तृक आयोजित सप्तम वार्षिक विशाल ओआज ओ दुआर महफिलेर महतरम श्रद्धाभाजन सुनामधन्य सम्मानित सभापति जनाब मोहम्मद नूरुल इस्लाम फारूक बीएससी सभापति अत्र मद्रासा ओ यूपी सदस्य एक नं वार्ड 13 नं दिगली यूनियन परिषद उपस्थित प्रधान अतिथि जनाब शेख मुजिबुर रहमान चेयरमैन 13 नं दिगली यूनियन परिषद उपस्थित आजकेर महफिलेर विभिन्न अतिथिवृंद उपस्थित दूरदूरान्त थेके आगत इस्लाम प्रिय कुरान प्रिय दीनदार ओ ईमानदार मर्दे मुजाहिद मोमिन मुसलमान भाईरा समबयसी अति काछेर अति आदरेर अति मोहब्बतेर हृदयेर स्पंदन कलिजार टुकरा युवक बंधुगण पर्दार आड़ाले अवस्थानरत श्रद्धेया सम्मानिता मा ओ बोनेरा रब्बुल आलमीनेर दरबारे जानाई लक्ष कोटी शुकुर ओ सुजूद जे रब्बुल आलमीन अत्यंत दया ओ माया करे भालोबेसे दुनियार सब रकम गुणार काछ थेके परित्राण दान करे नेकेर परिवेश गुनाह माफेर परिवेश दोआ कबुलेर परिवेश तथा हाफ्फादहुमुल मालाइका नूरेर रहमतेर फिरिश्तादेर परिवेशे अगशियत हुमर रहमा रब्बे करीमेर तरफ थेके रहमत नजीलेर परिवेशे वनजलत आलैहिमुस सकीना रब्बे करीमेर तरफ थेके दया माया भालोबासा ओ सकीना नजीलेर मजमाय विभिन्न एलाकार थेके विभिन्न वंश थेके विभिन्न मायेर सन्तान विभिन्न ढाइजो कालारेर मानुष विभिन्न राजनैतिक दलेर लोक एक ही जागाय हिंसार मतो महा एक बेदीके परिहार करे रब्बुल आलमीन के राजी ओ खुशी करबार जन्ने उलामाए किरामदेर निसबते निजेर इसलार जन्ने एहकाल जीवने शांति ओ परकाल जीवने मुक्तिर सन्धाने दीनी आलोचना श्रवण करबार जन्ने आमाके बहुदूर थेके जे रब्बे करीम आपनादेर माझे उपस्थित करे दिलेन एबं आपनादेरकेओ धैर्येर परिचय किछु कथा श्रवण करबार जन्ने बसार तौफिक दान करलेन रब्बुल आलमीनेर दरबारे रब्बुल आलमीनेर देया जबान द्वारा रब्बुल आलमीनेर देया शक्ति द्वारा जिब्बाटा नाराया मुसलमान हिसाबे ईमानेर आवाज उँचू करे कालेमातुश शुकुर सकले मिले एक साथे आदाय करे नेई अल्हम्दुलिल्लाह दीनी मजलिशे बसले कि फायदा ना बसले कि लस अनेके जाना सत्त्वेओ आमल करे ना आबार अनेके जानेई ना आबार अनेके जानार परे बसार परे उठे जाय এটা এমন একটা মজলিশ
যেটাকে ঘিরে রেখেছে রহমতের অসংখ্য অগণিত আল্লাহ পাকের ফিরিশতারা। সুবহানাল্লাহ, কয়েকজনে বললেন বাকিরা বুঝেন নাই, অথবা ফিরিশতা যে আছে এটার উপরে কিঞ্চিত বিশ্বাস রয়েছে, পুরোপুরি না। আপনাদের কি ধারণা এই মজলিসের চতুর্দিকে ফিরিশতা আছে না নাই? আছে। আরো জোরে বলেন, আছে। সাধারণ থেকে সাধারণ কোন রাজনৈতিক দলের মিটিং মিছিল হলে সেখানে সাংবাদিকের অভাব নাই, ক্যামেরার অভাব নাই, লেখকের অভাব নাই, কলম কাগজ খাতা ডায়েরি শুরু হয়ে যায়। দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ার রাজনৈতিক দলের লোকদের কথাগুলি পত্রিকায়, অনলাইনে, টিভিতে, টেলিভিশনে, ডিসে, বিভিন্ন টকশোর মাধ্যমে যদি গোটা দুনিয়ায় ছড়িয়ে দেয়, এই ক্ষমতা যদি দুনিয়ার মানুষ রাখে, আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা কি নাই এখানে লক্ষ কোটি অগণিত ফিরিশতা পাঠাতে পারেন? দুনিয়ার মিডিয়াও তো আবার ধান্দাবাজ, ডানে বললে বামে কয়, বামে কয়, বামে বললে ডানে কয়, কিন্তু আল্লাহর মিডিয়ার মধ্যে ধান্দাবাজি আছে? হ্যাঁ, ইন্না আলাইকুম লা হাফিযিনা কিরামান কাতিবিন, কোনো ধান্দাবাজি নেই। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, ধান্দাবাজি নেই। ছোট করলেও লেখা হয়, বড় করলেও লেখা হয়, এটা এমন আমল নামা, এটা এমন আমল নামা লেখা হচ্ছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, সব রেকর্ড হচ্ছে। আপনারা যারা এখানে বসা, যাদের মোবাইলে রেকর্ড হয়, তারা রেকর্ড করতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো দুনিয়ার মোবাইল দেয়া, দুনিয়ার একটা ক্যামেরার মাধ্যমে যদি রেকর্ডিং করে, ভিডিও করে, এটা মানুষের কাছে প্রকাশ করা যায়, তো আল্লাহর মিডিয়া দুনিয়ার মিডিয়ার চেয়ে দুর্বল? হ্যাঁ, নাকি সবল? চব্বিশটা ঘন্টা শ্বাসে নিঃশ্বাসে সব রেকর্ড হচ্ছে, আমি অন্ধকারে কি করতেছি, আলোর মধ্যে কি করতেছি, আমি দোকানে কার গিবাদ করতেছি, আমি বন্ধুর সাথে কি পরামর্শ করতেছি, কি করতেছি না, কাকে দুনিয়ার থেকে বিলায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছি কি না করতেছি, সব রেকর্ড হচ্ছে। সব কি হচ্ছে? আমাকারু আমাকারাল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন, তোমার চাইতে উত্তম ষড়যন্ত্রকারী কৌশলওয়ালা কে? আল্লাহ। কষ্ট হচ্ছে? আমি কখনো আসি না এই এলাকায়, কখনোই না, নতুন, এজন্য আমার কথাগুলি বুঝতে আপনাদের কষ্ট হলেও কিছু সময় ধৈর্য সহকারে শুনতে হবে, এরপরে মাপবেন আমি কি, আগেই মাপামাপি করেন না। আমাদের অভ্যাস শ্রোতারা কয়েক ভাগে বিভক্ত, এক ভাগ বক্তার চেহারা দেখতে আসে, এক ভাগ কণ্ঠের পাগল এজন্য আসে, এক ভাগ গরম বক্তৃতা দিতে পারে কিনা এজন্য আসে, এক ভাগ চোখের পানি ফেলতে পারে কিনা এজন্য আসে, তো এক বক্তা কয় ওয়াজ দিব, তারপরেও বসেন, ধৈর্য ধরেন, থাকেন। আমি যেহেতু এসেই পড়েছি, আপনারাও আসছেন, পবিত্র মহাগ্রন্থ কোরআনুল করিমের ভেতর থেকে আয়াতে কারিমাও তেলাওয়াত হয়েছে, বিশ্ব নবী মহানবী শ্রেষ্ঠ নবীর মহাবাণী হাদিস শরীফের ভেতর থেকে হাদিসে পাক তেলাওয়াত হয়েছে, এর উপরেই কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে ফাঁকে আপনাদের সাথে আমি একটু সম্পর্ক গড়ে নিই, কেন সম্পর্ক থাকলে তিতা কথাও মিঠা লাগে, সম্পর্ক থাকলে তিতা কথাও মিঠা লাগে।
বন্ধুর সাথে বন্ধুর যার সম্পর্ক ভালো ও যত আজেবাজে কথা কোক হেসে উড়ায় দেয়, না না এটা হতে পারে না, ও বলতে পারে না। আর ও যদি বলেও থাকে ওটা অন্তর থেকে বলে নাই, মুখে বলেছে, বলে কি না? তাহলে আসুন, মহব্বত আগে তৈরি করা দরকার। এসেই আপনাকে ঘাইল মারলাম, ঘাই দিলাম, হবে না, সম্পর্ক করতে হবে। সম্পর্ক গড়ার পরে এরপরে একটা মায়া জন্মাবে আমার আপনাদের প্রতি, আপনাদেরও আমার প্রতি। মায়া যখন লাগবে তখন নজরটা যদি মায়াবী হয়, এমনিই যদি আমি কাটা কাটা কথাও বলি তবুও চোখের পানি পড়ে যাবে। মায়া থাকা লাগবে, মায়া আলাদা জিনিস। দেখেন না বাংলাদেশে এক একজন এক একজনের ভক্ত আছেনি, তো এক এক বক্তার ভক্ত, এক এক পীরের ভক্ত, ভক্ত এমনিই হয় নাই, বিভিন্ন দিক চিন্তা করে তারা ভক্ত হয়েছে। কারণ ভক্ত খারাপ কইলেও ভালো, ভালো কইলেও ভালো, কথা বুঝেন নাই তো? ওরকম সময় দরকার। তবে আমরা এমন ভক্ত হতে চাই না যেই ভক্তের মাধ্যমে ইসলাম বিলীন হবে, কোরআন বিলীন হবে, নবী বিলীন হবে, ঠিক কিনা বলেন? আমরা ভক্ত হব আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে, যতক্ষণ পর্যন্ত কোনো আল্লাহর বান্দা থাকবে ততক্ষণ তার ভক্ত হিসাবেই থাকব। আর দেখব যখন রসুলের বিপক্ষে, নবীর বিপক্ষে, আল্লাহর বিপক্ষে, কোরআনের বিপক্ষে, কাবার বিপক্ষে, তখন আমি তার ভক্ত হতে পারি না, তার বিরুদ্ধে আমার উঁচু গলায় সিংহের মতো গর্জন হবে। এটা হবে মুসলমানের পরিচয়, ঠিক কিনা বলেন? তাহলে আমরা যারা এখানে আসছি আমাদের ভেতরে কোনো হিংসা আছে? যদি থাকে বাদ দিতে হবে। অহংকার আছে? যদি থাকে বাদ দিতে হবে। বয়ান শোনার পরেও একদল রাস্তায় হেঁটে হেঁটে যাবে, বেড়া বরিশাল তো হুজুর আনা লাগে, কত হুজুর আমগো লক্ষ্মীপুর আছে, কথা বুঝেন নাই? বয়ান শোনার পরেও একদল স্লোগান দিতে দিতে গিবাত করতে করতে যাবে, বেটা ওয়াজ ঠিকই, আমগো ফিরের না, ওয়াজ তো ভালোই করছে কিন্তু আমগো দলের না, ওয়াজ ভালোই করছে মাশাআল্লাহ খারাপ না কিন্তু আমগো মহব্বতের কেউ না। অথচ সে দাবি করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিও দাবি করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিও দাবি করি কোরআন আমার, সেও দাবি করে কোরআন আমার, আমিও দাবি করি খানায় কাবা বাইতুল্লাহ কালা গেলাফওয়ালা ঘর আমার, সেও দাবি করে তার। তাহলে এক কথায় আমরা তো একই সুতায় গাঁথা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে যারা বসছে সবাই কি আওয়ামী লীগ করে? কথা কয় না। সবাই কি বিএনপি করে? সবাই জাতীয় পার্টি করে? সবাই চরমোনাই করে? সবাই হেফাজত করে? সবাই তবলিগ করে? খেলাফত জমিয়ত? তাহলে এক এক পীরের মুরিদ, এক এক দলের লোক, এখানে বিভিন্ন দলের লোক আমরা উপস্থিত হয়েছি, কিন্তু এই যে কয় দলের কথা বললাম সকলের কালেমা এক না ভিন্ন? আরো জোরে বুঝে থাকলে আওয়াজ হবে সিংহের মতো, নিরিবিলি বিলের মতো আওয়াজ দিয়া লাভ নাই, উঁচু আওয়াজে বলেন আমাদের কালেমা এক না ভিন্ন, কাবা এক না ভিন্ন, কোরআন এক না ভিন্ন। তাহলে সব যদি একই হয়, বেঈমানরা যখন নবীরে সন্ত্রাস কয় লুবি কয় তখনও তো আমাদের এক হওয়া উচিত। কালেমা যদি এক হয়, কোরআন যদি এক হয়, নবী যদি এক হয়, আল্লাহ যদি এক হয়, তাহলে যখন কোন বেঈমান আল্লাহকে জালিম বলে গালি দেয় তখন তো বেঈমানের বিরুদ্ধে রুখে দাঁড়াবার দরকার। পারছি কথা কন না? পারি না। কেন? একটু সমস্যা আছে, সুযোগ হলে সমস্যার কথা দেখি বলতে পারি কিনা। আর আপনারা যদি থাকেন আর আমার রায় খেয়ে যদি ভাগেন, বলার তো সুযোগ নাই। যাবেন গা? কারা কারা যাবেন দেখি? নাই একজন, মাশাআল্লাহ হুশ আছে। যাবেন না কারা কারা, হাত উঁচু করে আল্লাহরে দেখায় দেন। হাত উঠে না, উঠে না, উঠে না, উঠে না, উঠে না, দোনো হাত উঠান। আরে ফিরিশতাদের ক্যামেরায় সমস্ত ছবিগুলি উঠুক, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করুন বলে না আমি। মহব্বতে উঁচু আওয়াজে কালেমা তো শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ তা কিয়ামত। গর্বা গোয়াম জি কালাম সদ কিয়ামত বগজর দিনা তমাম।
শুকুরে নিয়ামত নিয়ামতাত আফজুকুনাত কুফরে নিয়ামত যকাফাত বিরুকুনাত লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্ন আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোটা দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়ার পর যদি তোমরা তোমাদের নামটা শুকরগুজার বান্দার খাতায় উঠায় নাও, আমি আল্লাহ পাকের পবিত্র জবান দ্বারা ওয়াদা করা, আমি আল্লাহ তোমাদের নিয়ামত আরো বেশি গুণে বাড়ায় দিব। এরে বান্দা, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর যদি তোমার নামটা তুমি না শুকরি বান্দার খাতায় উঠাও, আমি আল্লাহ পাকের পবিত্র জবানের আর একটা ওয়াদা, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়ামত ছিনাই নিব। এখানেই আমি আল্লাহ সমাপ্ত করব না শুকরি বান্দার জন্য আমি বড় শক্ত আজাব দিয়া জাহান্নাম সাজায় রাখলাম, না শুকরি বান্দার সাজা হবে বড় কঠিন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করলে তোমার নিয়ামত বেড়ে যাবে। এ আল্লাহর বান্দা উঁচু আওয়াজে জবান খুলে জিব্বা নাড়ায় বলেন, আল্লাহর দেওয়া নিয়ামত আমাদের মাঝে আছে না নাই? কম না বেশি? জবান দ্বারা কথা বলার ক্ষমতা দিছেন কে? হাত দ্বারা ধরার ক্ষমতা দিছেন কে? পা দ্বারা হাঁটার ক্ষমতা দিছেন কে? চোখে দেখার ক্ষমতা দিছেন কে? এক কথায়, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, দামি দুটো কিডনি সহ আমার 3.5 হাত বডির মধ্যে যত নিয়ামত সবগুলি দেওয়া হলো আমার আল্লাহর। এই জন্যই তো বলা হয়, এখন যদি আমি সেজদায় পড়িয়া যাই, এক সেজদায় যদি কেয়ামত কায়েম হয়াও যায়, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাই বলেন, এক সেজদায় যদি কেয়ামত কায়েম হয়া যায়, আল্লাহ যে দুটো চক্ষু দান করেছেন, এই চোখের নিয়ামতের শুকরিয়াও আদায় হয় না। এরে আল্লাহর গোলাম, পর্দার অন্তরালার মা বোনেরা, এ যুবকে বৃদ্ধ বাবা কান্দারা কথাগুলি শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, জমিনের মধ্যে তুমি বসাক, জমিনটা আমার কোনো কাজে লাগে না, আসমান আমার কাজে লাগে না। বান্দা, রং বিরঙের নদীর ভিতরে সাগরের মধ্যে মাছ আমার কোনো কাজে লাগে না, মাছ বানাইলাম তোমার জন্য, আসমান বানাইলাম তোমার জন্য, জমিন বানাইলাম তোমার জন্য, দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য বান্দা তাও বানাইলাম আমি আল্লাহ তোমার জন্য, এই সূর্যটা তোমার কাজে লাগে, আমি আল্লাহর কোনো কাজে লাগে না, জমিনটা তোমার কাজে লাগে বান্দা, আমি আল্লাহর কোনো কাজে লাগে না। তাহলে বোঝা গেল, দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে আমরা জানি সব বানাইছে আল্লাহ আমাদের উপকারের জন্য। এবার একটু উঁচু আওয়াজে জবাব দিয়া বলেন, আমাদেরকে এমনিই বানাইছে নাকি কাজের জন্য? এবার বলেন, খাওয়ার জন্য, ঘুরার জন্য, বিয়া করার জন্য, বাচ্চা কাচ্চা হওয়াবার জন্য, কথা কন না কেন? তাহলে বোঝা গেল একটা কাজে বানাইছে। এই কথাটাও আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন দিয়া আমাদের প্রশ্ন করেছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, বান্দা, তোমরা কি ধারণা করেছো তোমাদেরকে অযথা বেহুদা অনর্থক সৃষ্টি করেছি, আর তোমরা কি এইটা মনে করেছো আমি আল্লাহর কাছে তোমরা ফিরে আসবা না?
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে প্রশ্ন বদক চিহ্ন দিয়া আমাদের প্রশ্ন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইলেন, কিসের জন্য বানাইলেন, আল্লাহর উদ্দেশ্যটা কি? আল্লাহ সামনে জানায় দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। এখানে আপনারা অনেকেই জুয়ান, অনেকেই বুড়ো, আল্লাহু আকবার বললে গুনাহ হয়? জোর এখন সওয়াব হয়? দরকার আছে? থাকলে বলেন আল্লাহু আকবার। অনেকের জবান আমি এখানে বসে দেখতেছি, এখনো লড়ে কি লড়ে না, বলে কি বলে না, কি লাভ আছে আপনার জবানটা বন্ধ করে রাখার? বরংস জবান খুললে, আল্লাহু আকবার বললে আল্লাহ যে সবচেয়ে বড়, সে হিসাবে আল্লাহ আপনার জবানের পাওয়ার আরো বাড়ায় দিবে। বলেন আল্লাহু আকবার। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ্জাহা। কার ইবাদতের জন্য বানাইছেন? আল্লাহ বলে ওয়ামা খালাকতুল জিন্না। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে একটা জাতির কথা বলেন, যেই জাতিটার নাম হলো জিন, আর একটা জাতি নিয়ে আসছেন ইনসান। ইল্লা লিয়াবুদুন শব্দ আনলেন পরে, আগে আনলেন ইনসান, এরপর আগে আনলেন জিন, এরপরে আনলেন ইনসান। বোঝা গেল ইল্লা লিয়াবুদুনের জন্য আমাদের আগে একটা জাতি আল্লাহ সৃষ্টি করেছেন, যেই জাতিটার নাম হলো জিন। নূরের দ্বারাও বানায় নাই, আগুনের দ্বারা বানাইছেন, মাটির দ্বারা নয়। আল্লাহ পাক বলেন জিন এবং ইনসানকে আমি আল্লাহর বানাবার উদ্দেশ্য আমার ইবাদত। বান্দা তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো তাহলে তোমাদের লাভ, না করলে বান্দা তোমার ক্ষতি। আমি আল্লাহকে খুশি করবা ইবাদত করবা জান্নাত পাইবা, আমি আল্লাহরকে খুশি করবা না ইবাদত করবা না বান্দা জাহান্নামে যাইবা। দুটো রাস্তাই খোলা, একটার নাম ফারিকুম ফিল জান্নাহ, আর একটার নাম ওয়াফারিকুম ফিস সাইর। একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। একটু উঁচু আওয়াজে কও যুবক ভাই, আমরা কি জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে? জান্নাতে যেতে হলে ইবাদত করা লাগবে কার? আল্লাহ। আল্লাহর ইবাদত করা লাগবে জান্নাতে যেতে হলে। কি কষ্ট হয় বলেন, সম্পর্ক আগের থেকে একটু বাড়ছে নি? আরো বাড়বে, থাকলে বাড়বে, না থাকলে না, থাকলে বাড়বে, না থাকলে সম্পর্ক বাড়বে না। তাহলে ইবাদত করব আল্লাহর। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লম্বা টাইম বয়ান করাও যাবে না, আর আপনাদেরকেও বসায় রাইখা ফজরের নামাজ কাজা করানো যাবে না। বয়ান বেশি দরকার হয় না, অল্প টাইমের বয়ানেই আত্মার খোরাক হয় যদি কথার ভিতরে রুহানিয়াত থাকে। আর যারা শুনে তাদেরও বেশি বয়ান শোনা লাগে না যদি আমলের নিয়ায়ত করে। কথা বুঝেন নাই? বলনে ওয়ালার এখলাস, শুনে ওয়ালার আমলি নিয়ায়ত যদি থাকে, অল্প বয়ানের মাধ্যমেই বহু ফায়দা নিয়ে বাড়িতে যাওয়া সম্ভব, ঠিক কিনা বলেন? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়মতি ওয়া রাদীতু লাকুমুল ইসলাম দীনা। এবার আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবীকে একটা ধর্ম দিয়েছে, বলুন ধর্মের নাম? ইসলাম। আরো জোরে বলেন ইসলাম। আমাদের আদি আব্বা আছে না নাই? আছে। জাতীয় আব্বা আছে না নাই? জাতির আব্বাও আছে, আদি আব্বাও আছে, জন্মদাতা আব্বাও আছে,
আদি আব্বার নাম হজরতে আদম আলাইহিস সালাম, জাতির আব্বার নাম হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম, রুহানি আব্বার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমাদের যার যার আব্বার নাম তো তার তার জানা। এবার একটু উঁচু আওয়াজে কোন, আদম পয়গম্বরকে আমরা জাতির আব্বা মানি নাকি মানি না? যে ব্যক্তি আব্বারে আব্বা মানে না, বুঝেন নাই সব কথা কইতে রুম না, কিছু কথা বুঝানি তুই। যে ব্যক্তি আব্বারে আব্বা মানে না, তোর আব্বার নাম কি? যা কইতে পারি না, আব্বার নাম জানে না। বুঝা গেল? বেজাল আছে, কি আছে? তা এবার ক নাম গো, আদি আব্বার নাম জানা আছে তো? আমরা তো সবাই জানি, আমরা তো মুসলিম, ঠিক কিনা বলেন? আমাদের আদি আব্বার নাম হজরতে আদম আলাইহিস সালাম, জাতির আব্বার নাম হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম, রুহানি আব্বার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার যার পিতার নাম তার তার জানা, জন্মদাতা পিতা। ওরে নবীর উম্মতের দল ও পর্দার অন্তরালার মা বোনেরা, আমাদের আদি আব্বা হযরত আদম আলাইহিস সালামকে একটা ধর্ম দিলেন আমার আল্লাহ, ধর্মটার নাম ইসলাম। আল্লাহ পাক নূহ পয়গম্বরকে একটা ধর্ম দিলেন, ধর্মটার নাম ইসলাম। হযরত দাউদ আলাইহিস সালামকে ধর্ম দিলেন, ঈসা নবীকে ধর্ম দিলেন, মূসা আলাইহিস সালামকে ধর্ম দিলেন। যত নবী আলাইহিস সালাম 1 লক্ষ বা 2 লক্ষ মতান্তরে বেশ কম, নবী রাসূল পয়গম্বরদেরকে আমার আল্লাহ একটা ধর্ম দিয়েছে। একটু উঁচু আওয়াজে কোন, ধর্মটার নাম কি? এবার আমার আলোচ্য বিষয়, আমার নবীকে যে ধর্ম দিয়েছে এই ধর্মটা অন্য নবীকেও দিয়েছে। কিন্তু মূসা পয়গম্বর, ঈসা পয়গম্বর, নূহ পয়গম্বর, আদম পয়গম্বর, কোন পয়গম্বর ধর্ম ইসলাম পরিপূর্ণ করে যেতে পারে নাই? আদম পয়গম্বর দিনের দাওয়াত দিয়েছে, মূসা পয়গম্বর দিনের দাওয়াত দিয়েছে, ঈসা পয়গম্বর দিনের দাওয়াত দিয়েছে, নবী আলাইহিস সালামরা দিনের দাওয়াত দিয়েছে, কিন্তু দিন পরিপূর্ণ করে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার নবী আপনার নবী দুজাহানের সরদার সাইয়েদুল আম্বিয়া সাইয়েদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার আল্লাহ দিন পরিপূর্ণ ঘোষণা করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আসি ভাই, মায়ার নবী কোথায় জন্ম নিল বলে মক্কায়? বাবাকে বলে আব্দুল্লাহ, মাকে বলে আমেনা, বংশ কি বলে কোরাইশ। জন্ম নিলেন মক্কায়, জায়গাটা বড় দামি, মক্কার জমিনে এমন একটা ঘর আছে, ঘর যেই ঘর সারা বিশ্বের মুসলমানেরা তাওয়াফ করতে যায়, যেই ঘরটার নাম হলো খানায় কাবা বাইতুল্লাহ। এবার একটু উঁচু আওয়াজে কওরে যুবক ভাই, এই খানায় কাবা বাইতুল্লাহর জন্য আমার আপনার মায়া আছে না? নাই। এই ঘরটা কার? আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহর ঘর যদিও কালো, এর জন্য যে কি মায়া! আল্লাহর ঘর যদিও কালা, কালা গেলাফওয়ালা ঘর, ওই ঘরের দিকে তাকাইয়া যদি মোমেনরা সর্বপ্রথম দোয়া চালায় দেয়, দোয়া করতে দেরি হয়, আল্লাহর আদালতে মোমিনের দোয়া কবুল হতে দেরি হয় না। এবার একটু উঁচু আওয়াজে কও আবারও, এই খানায় কাবা বাইতুল্লাহ কার ঘর? ইন্না আউয়াল বাইতি উযিআ লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাউ ওয়াহুদাল্লিল ওয়াহুদাল্লিল আলামিন। এটা এমন একটা ঘর,
এটা হেদায়াত মণ্ডিত ঘর, খানায় কাবা বাইতুল্লাহ হেদায়াত মণ্ডিত ঘর। যেই ঘরের দিকে তাকাইলে বেনামাজি নামাজি হয়ে যায়। বহু হাজি সাহেব জীবনেও পাঁচক্ত নামাজ পড়ত না, হাজি সাহেবরা হজ কইরা আইসা এখন তাহাজ্জুদ কামাই দেয় না, দাড়ির মধ্যে বেলেটো লাগায় না। এরকম হাজার প্রমাণ ওই খানায় কাবা বাইতুল্লাহ তাওয়াফ কইরা বাংলাদেশে আইসা বহু হাজিরা গুনার খাতার থেকে নাম কাটাইয়া আল্লাহওয়ালাদের খাতায় নাম উঠাইছে, এরকম হাজার প্রমাণ আছে না নাই? বাইরা আমার মক্কার জমিনের মধ্যে খানায় কাবা বাইতুল্লাহ, আমার আগে যেই হুজুর মুক্তাসার কিছু কথা বলেছিলেন গুরুত্বপূর্ণ কথা সূরা ফিল সম্পর্কে, কত সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে কথা হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি সূরা নাজিল করলেন যেই খানায় কাবা বাইতুল্লাহর সাথে আল্লাহর ঘরের সাথে পাল্লা দিয়া ওই ইয়ামানের বাদশা আব্রাহাম নিজে একটা খানায় কাবা বানাবে, বাইতুল্লাহ বানাবে, কারণ লোভ সামলাইতে পারে না, এত লোক মক্কায় যায় বাইতুল্লাহ তাওয়াফ করে, টাকা পয়সা সব ওই দেশের সরকার ভাই, না না এটা হতে দেওয়া যাবে না, সকল মানুষকে অর্ডার করব মক্কার ঘর বন্ধ কইরা ইয়ামিনে কাবা বানাইয়া এই ইয়ামানের কাবার মধ্যে সবাই আসবে তাওয়াফ করবে। আল্লাহর কি কুদরত, ওরা কাবা নিজেরা বানাইয়া টেস্ট করলো কেমন হয়, টেস্ট কইরা দেখলো নিজেদের কাবা নিজেরাই অপমান করলো, কাবার ভিতরে নিজেদের লোকেরাই পায়খানা করে ও নষ্ট করে ফেলল। কারণ মানুষের বানানো কাবা, দোহার একটা জায়গা আছে, দোহার আপনারা যারা চিনেন তো চিনেন, ঢাকা দোহার, ওখানেও এক ভণ্ড কাবা বানাইছিল কাবা, কারণ এদের স্লোগান ছিল মক্কায় যাওয়ার দরকার নাই, মক্কায় হজ কইরা যে সওয়াব হবে ওই সওয়াব এই দোহারের কাবায়ও হবে। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়া কইবেন ইমান এতই দুর্বল, উঁচু আওয়াজে বলেন বায়রা আমার। এজন্য আল্লাহ পাকির কাবার আকর্ষণ আলাদা, আল্লাহর কাবার আকর্ষণ আলাদা, এই কাবার দিকে তাকাইলে খালি তাকাইয়েই থাকতে মন চায়। পিকচারে যারা দেখেন, ছবিতে যারা দেখেন, এটা তো দূর থেকে একটা আকর্ষণ দেখা যায়, তারপরও কি মজা লাগে, আর যারা সরাসরি তাকায়া থাকে এই যে কত এই কাবাটা এই খানায় কাবা বাইতুল্লাহ কালা গেলাফওয়ালা ঘরটা আমি কতবার না পিকচারে দেখলাম ছবিতে দেখলাম, কিন্তু এই খানায় কাবা বাইতুল্লাহ এখন আমার চোখের সামনে, কি যে অনুভূতি, কি যে মনের আবেগ, আবেগ ধরে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে আর বলে আল্লাহ তুমি কাবা শরীফ আমাকে নিয়েই আস, তুমি আমার কোনো দোয়া ফেরত দিও না, আল্লাহর কাছে যেই দোয়া করে আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে নেয়। আব্রাহা কয় তদানীন্তন সময় মক্কার ঘরের ভেতরে, আপনার একটু আগান এদিকে আগান, এত পিছনে বইলে ওয়াজ করুম কেমনে, লোক তো দাঁড়ে থাকা লাগবে, বুল টুল ধরার লোক তো লাগবে, নালে ওয়াজ হয়। আল্লাহু আকবার বলেন, ওয়াজের দরকার আছে না নাই? বর্তমান সরকারকে ধন্যবাদ, মুবারকবাদ, কিসের জন্য? ওয়াজের মাহফিলগুলি উন্মুক্ত করে দিছে, আলহামদুলিল্লাহ বলেন, কি আলহামদুলিল্লাহ বলা যাবে না? এটা তো অনেক বড় এক নিয়ামত আমাদের দেশের জন্য, ওয়াজ বড় এক নিয়ামত, এখানে একজন না একজনের চোখের পানি এই ময়দানে পড়বেই, মোনাজাতে পড়বে না, তাহলে কে আল্লাহর কাছে প্রিয় জানার বুঝার ক্ষমতা আছে? আল্লাহ পাক একজনের উসিলায় আমাদের অত্র এই এলাকায় যে মাহফিল হইতেছে কত খবর, আল্লাহ পাক কার উসিলায় কার মোনাজাতে কার চোখের পানির বেনামায় সকলের কবরের আজাব মাফ করবেন জানা আছে?
আর বিশেষ করে আমার বাড়ি বহুদূর দূর থেকে আসছি আমি মুসাফির মুস্তাজাবুদ দাওয়া তিন ব্যক্তির দোয়া কবুল মুসাফিরের দোয়া কবুল মা বাবার দোয়া কবুল মাজলুমের দোয়া কবুল তো আমি তো একজনের মধ্যে আছি এই তিন ব্যক্তির এক ব্যক্তির মধ্যে নাই মুসাফির নবী বলছেন দোয়া কবুল হবে মা বাবার দোয়া কবুল হবে মাজলুমের দোয়া কবুল হবে মুসাফিরের এর মধ্যে আমি একজন তো দোয়া যদি কবুল হইয়েই যায় তো সান কফল হয়ে যাবে আমাদের ঠিক কিনা বলেন ভাইরা আমার তদানীন্তন সময় মক্কার চেয়ারম্যান ছিলেন আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব এই আব্দুল মুত্তালিবকে চিঠি করা হয় ও আব্দুল মুত্তালিব মক্কার জমিনে যেই কাবা আছে এই কাবা তোমরা নিজ হাতে ভেঙে দাও যদি না ভাঙ্গো প্রয়োজনে আমরা কিন্তু মক্কার ঘর ভাঙার জন্য আমরা বাহিনী নিয়ে হাজির হয়ে যাব বাহিনী নিয়ে হাজির হইয়া মক্কার ঘর ভাঙবে ও আল্লাহর গোলাম মক্কার ঘর আল্লাহর ঘর ভাঙার সাহস করাও তো বোকামি কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট হয় না হইলে এই যে উড়া বসা এই অ্যালার্জিতে খাইছে সব বক্তা তো খাইছে খাইছেই শ্রোতাও খাইছে এতে সমস্যা যারা বুঝবেন না তারা তো বুঝবেনই না বক্তাকে সামনে থেকে লোক উঠা একটা কেমন যেন বোঝা যায় যে মেহমান আসলো বহু দূর থেকে এত কষ্ট করে জাননি করে এখান থেকে এখানে আইসা উঠে যারা উঠে এত ডায়াবেটিক্সও না দুর্বলও না জুয়ান মানুষ তবে এরা গেছে বিশেষ কাজে বিশেষ কাজে গেছে আল্লাহ বিশেষ কাজ থেকে ফারেক করে তাড়াতাড়ি ময়দানের ভেতরে প্রবেশ করার তৌফিক দেন আমিন আমিন এত জলো কইল হইব জোরে কোন আমিন খানায় কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘর ভাঙার জন্য সংক্ষেপে ইয়ামান থেকে লোক নিয়ে হাজির হয়ে গেল বিশাল এক বাহিনী হস্তি বাহিনী নিয়ে হাজির হয়ে গেল কে হাজির হইল বলে আব্রাহা বাদশাহ এবার মক্কায় আইসা এবার আমাদের নবীর দাদা আব্দুল মুত্তালিফকে তলব করে ওই আব্দুল মুত্তালিফ এদিকে আসো তোমার সাথে আমার জরুরি আলাপ আছে চিঠি করছি তুমি উত্তর দিলা কি উত্তর আর কি আছে আপনি ঘর ভাঙতে আসবেন আসবেন এটা তো আর আমার ঘর না ঘর হলো আল্লাহর হেফাজতের দায়িত্ব আর আমার না ঘরের মালিক যদি ভাঙতে দেয় ভাঙবেন না ভাঙতে দিলে না ভাঙবেন এইটা নিয়ে আমার অ্যালার্জি নাই আল্লাহর ঘর এটা আমার না আমি আমার জায়গায় যাই আপনি ভাঙতে আসছেন ভেঙে যান এবার আল্লাহর পয়গম্বরের দাদা আব্দুল মুত্তালিব দ্রুত বেগে দৌড়াইয়া বাসায় যাইয়া গাট্টি গুট্টি গোল কইরা সে নিজ বাড়ি থেকে কোথাও রওনা করছে কেন যাবে কারণ আব্দুল মুত্তালিব ভালো করে জানে আল্লাহর ঘর ভাঙতে আসছে না জানি নিস্তে নাবুদ হওয়ার জন্য আসছে কারণ আল্লাহর গজব যে কোনো অবস্থায় ওদের উপরে পতিত হবে ওরা চিরতরে ধ্বংস হয়ে যাবে কারণ ফেরাউনের ইতিহাস জানে নমরুদের ইতিহাস জানে সাদ্দাতের ইতিহাস জানে হামানের ইতিহাস জানে কারুনের ইতিহাস জানে সবার ইতিহাস তার জানা রয়েছে যে আল্লাহর ঘর নিয়া আল্লাহর দিন নিয়া আল্লাহর ইসলাম নিয়া যারা টানাটানি করে তাদের ধ্বংস অনিবার্য ধ্বংস আজ না হয় কাল হবেই হবে এটা আব্দুল মুত্তালিবের জানা আছে এই জন্য আব্দুল মুত্তালিব আর দেরি করে নাই বিশাল বকরির পাল বিশাল গরুর পাল দুম্বার পাল নিয়ে রওনা করেছে ওই কাফেলার মধ্যেই ছিল আমার মায়ার নবীর মা হযরতে আমেনা এবং মায়ার নবীর মায়ের পেটে আমেনার মধ্যেই অবস্থান করছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা ঘটেছে মায়ার নবী দুনিয়ায় আসার 52 থেকে 55 দিন আগে
এবার পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা এইভাবে লোকজন নিয়া কোথাও রওনা করছেন, কোথাও যায়, হঠাৎ করে আব্রাহা ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব দাঁড়াও, কোথায় রওনা করেছো দাঁড়াও, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি জবাব দিয়ে যাও, ইচ্ছা করলে তো আমাদেরকে বাধা দিতে পারো, মক্কায় তো তোমার লোকের অভাব নাই, জনবল ধনবল সব আছে, তোমার অস্ত্র শস্ত্র আছে, কিন্তু আমাদেরকে কিঞ্চিত পরিমাণ বাধা দিতে আসো না, তুমি কোথায় যাও? বলে আমি যাই, আমি কোথাও দূরে অবস্থান করব। কেন? বলে খানায় কাবা ভাঙতে আসছি, তোমরা কি এর বিরুদ্ধে আমাদেরকে কি তোমরা প্রতিহত করবা না? বলে না, এটা আমাদের দরকার নাই, ওই ঘর আল্লাহর হেফাজতের দায়িত্ব আল্লাহর, আর এই যে বকরি দেখো, ছাগল দেখো, ভেড়া দেখো, দুম্বা দেখো, এগুলি হলো আমার মাল সামানা, হেফাজতের দায়িত্ব আমার, এজন্য আমার মাল সামানা আমি নিজে হেফাজত করার জন্য যাই, আর ওই ঘর খানায় কাবা বাইতুল্লাহ ওটা হলো আল্লাহর ঘর, ওটা আমার হেফাজতের দায়িত্ব না। আব্দুল মুত্তালিব এটাই বুঝাইতে চায়, ওই ঘর ভাঙতে আসছো, আল্লাহর গজব আসবে, আর ওই গজব আসলে আমার গায়ে লাগার আগেই আমি মক্কা থেকে দূরে কোথাও গিয়া অবস্থান করি। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার দেরি করে না, হাতি বাহিনী নিয়ে সামনে আগায়, কিন্তু হাতি এটাই বলতে চায়, আব্রাহা সামনে আগাবি না, আমি পারবো না, কারণ যদিও খানায় কাবা বাইতুল্লাহ এটা তুই মনে করস দুনিয়ার কারো ঘর, না এটা দুনিয়ার কারো ঘর না, এটা আল্লাহর ঘর, যেই ঘরের উপরে আল্লাহর রহমত বর্ষণ হয়, এই ঘর ভাঙতে আসছো অসম্ভব, আমরা সামনে আগাতে পারবো না, হাতির পা গুলো গেড়ে যায়, সামনে আর যেতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করতে পারে না, আসমান থেকে রহমতের জাকে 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 আবাবিল নামক পাখি পাঠায় দেয়, একটা পাখির কাছে তিনটা জ্ঞানে, আল্লাহু আকবার, একটা পাখির কাছে কয়টা? মুসুরির ডালের মতো এক একটা কঙ্কর, মুখের দুই ঠোঁটের মাথায় একটা, দুই পায়ে দুইটা, মোট তিনটা, তিনটা মুসুরির ডালের মতো কঙ্কর নিয়া ওই মক্কার খানায় কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘরের উপর দিয়া উড়ে যাবে, কোথায় বেঈমানেরা পালাবি কোথায়? আল্লাহর গজবে যারে ধরে, বড় গজব দেওয়া লাগে না, ছোট গজবে অনেক বড় গজব হয়ে যায়, ঠিক কিনা? ল্যাংরা মশা একেবারে ছোট, নমরুদের কাছে বড় কথা কন না কেন? পায়ের জোতা যদিও ছোট, যার গালে পড়ে সে মনে করে বড়, বুঝেন নাই? রাগ করতেছেন নি? টের ভাই জর্জ ডব্লিউ বুশ জোতার কি দাম? হ্যাঁ, টের ভাই, আর টের ভাই নমরুদ মশা ল্যাংরাডার কত দাম কথা কন না কেন? পাইছে আব্রাহা ছোট ছোট মুসুরি ডালের মতো গ্যানেডের কত দাম? টের পাই বেঈমানেরা আল্লাহু আকবারের কত দাম, ঠিক কি না? জোরে বলো। যদিও ওই আল্লাহু আকবার দেখতে ছোট তোমার কাছে মনে হয়, অথচ এই আল্লাহু আকবার সবচাইতে বড় বুলেট গ্যানেড অ্যাটম বোম ফেল করে দেয়, এই আল্লাহু আকবারের ধ্বনি যত বাড়বে বেঈমানরা তত মুসলমানদের ভয় পাবে, আর এমন আওয়াজ মুসলমানরা তুলবে যেই আওয়াজে বেঈমানরা স্টক করে জায়গায় মারা যাবে। কিন্তু হচ্ছে না হুজুর, কথা তো বড় বড় বলেন, আমি বড় বলি, আপনারাও কম বলেন না, কিন্তু সমস্যা হলো আওয়াজে রুহানিয়াত কমে গেছে, আওয়াজে কি কমছে? রুহানিয়াত কমে গেছে।
আওয়াজ ঠিকই আছে, রুহানিয়াত নাই। কারণ হারাম খাইতে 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 চর্মি হয়ে গেছে, হারাম খাইতে খাইতে চর্মি ফুরে গেছে, আল্লাহু আকবারে কাজ হচ্ছে না। তারপরেও যতটুকু তাকবীরের আওয়াজ আছে, এতটুকু না থাকলেও বেঈমানেরা গোটা দুনিয়া দখল করে নিত। যেটু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ গ্যানেট কি সারবো নাকি সারবো না, আল্লাহ সবাইরই সুযোগ দেয়, দেখিনি আমার দিকে ফেরে, দেখিনি আমার দিকে ফেরে, দেখিনি আমার দিকে ফেরে। কারণ আল্লাহ চান না হিন্দুরে জাহান্নামে নিতে, বৌদ্ধরে জাহান্নামে নিতে, ইহুদিরে জাহান্নামে নিতে, চাকমা মক শিখদের জাহান্নামে নিতে, কোন নাস্তিককে জাহান্নামে নিতে। আল্লাহ চান নাই ফেরাউন জাহান্নামি হোক, আল্লাহ চান নাই নমরুদ জাহান্নামি হোক, আল্লাহ চান নাই কারুন হামান জাহান্নামি হোক, আবু জাহল জাহান্নামি হোক, আল্লাহ চান নাই। এজন্যই সকল বেঈমানকে সাইজ করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য দুনিয়ার জমিনে আল্লাহ পাক নবী পাঠাইলেন, যে যত বড় ইসলামের দুশমন ওই দুশমনকে বুঝাইবার জন্য বড় বড় দামি জলিলুল কদর পয়গম্বর পাঠাইছেন। পাঠান নাই ফেরাউন কম বড় ছিল, হ্যাঁ দুনিয়ার দিক থেকে অনেক বড় লিডার ছিল, ইসলামের বড় দুশমন ছিল, ওকে বুঝাইবার জন্য দুনিয়ায় পাঠাইলেন মুসা পয়গম্বর আলাইহিস সালামকে, ঠিক কিনা বলেন? নমরুদ কত বড় লিডার, বলে গোটা দুনিয়ার রাজত্ব তিনি করেছেন, গোটা দুনিয়া, দুনিয়া বাংলাদেশ না, গোটা দুনিয়ার রাজত্ব। তাহলে এই নমরুদকে দিনের দাওয়াত দেওয়ার জন্য হযরত ইব্রাহিম পয়গম্বরকে পাঠাইল, ইব্রাহিম পয়গম্বর দাওয়াত দিলেন মুখ ফিরায় নিলেন, মুসা পয়গম্বর দাওয়াত দিলেন মুখ ফিরায় নিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহালকে দাওয়াত দিলেন মুখ ফিরায় নিলেন। তো বর্তমানেও কিছু মুসলমানদেরকে দাওয়াত দিলে মুখ ফিরায় নিচ্ছেন, ব্যাপারটা কি? তাহলে আপনি কি নমরুদের উত্তরসূরি, ফেরাউনের উত্তরসূরি, হামানের উত্তরসূরি? যদি না হন তাহলে মুসা নবী দাওয়াত দিছে, ফেরাউন মুখ ফিরায় নিছে, আপনি নেন কেন? ইব্রাহিম নবী দাওয়াত দিছে, নমরুদ মুখ ফিরায় নিছে, আপনি নেন কেন? কথাবার্তা কি উল্টা পাল্টা হইতেছে নি? হ্যাঁ উল্টা পাল্টা না, এটাই তো সঠিক কথা, কথা বলেন না কেন? মুখ ফিরাইয়া নাও, মনে করমু তোমারে উল্টা, আর যদি দিক ফিরাইয়া আসো, দিক ফিরে আসো, মনে করব তুমি নবীর বড় আশেক আল্লাহর খাঁটি গোলাম। এবার বলেন আল্লাহ পাকের পাঠানো আবাবিল পাখির মাধ্যমে, গ্যানেটের মাধ্যমে আব্রাহা ধ্বংস হয়েছে না হয় নাই? বলেন জোরে, ধ্বংস হয়ে গেছে, মাথা উঁচু করতে পারে নাই। কিন্তু ইসলামের দাওয়াত বন্ধ হয়েছে? ফেরাউন নাই, ইসলামের দাওয়াত বন্ধ হয়েছে? মুসা নবী নাই, ঈসা নবী নাই, দাউদ নবী নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আজ থেকে 1450 বছর আগে দুনিয়ার থেকে বিদায় হয়েছে। বলুন ইসলামের দাওয়াত আগের তুলনায় কমছে না বাড়ছে? বুঝে কোন তো, তাহলে আগের তুলনায় মুসলমানের সংখ্যা বেশি, দাওয়াত বেশি, তালিম বেশি, তাসকিয়া বেশি, মাদ্রাসা বেশি না কম? এখানে মাদ্রাসা হওয়াতে এলাকাবাসীর কপাল খুলছে, অত্র অঞ্চলের এলাকাবাসীর কপাল খুলছে। কারণ এখানে যারা আসতেছেন, যারা নিয়ে আসতেছেন, এদের কপালও ভালো। কারণ আপনারা যারা বসা আছেন আমগো প্যান্ডেলে, মোটামুটিভাবে লোকজন হয় 2-4 হাজার, 5 হাজার, 10 হাজার লোক হয়, কিন্তু এলাকার মানুষ খারাপ বলছি না, সবাই ভালো, কিন্তু লোকজন দেখে আমার ভেতর থেকে এতটুকু মনে হয় দিনের অভাব, বুঝের অভাব, ইসলামের অভাব, বুঝাইতে পারি না, এজন্য বুঝে না। কথাটা বুঝেন নাই? বিভিন্ন সাইডের লোক থাকতেই পারে, আমি আগেই বলছি সবাই এক দলের না, সবাই এক পীরের মুরিদ না, সবাই রাজনৈতিক দল একটা করে না, ভিন্ন ভিন্ন দল, ভিন্ন ভিন্ন পীর,
ভিন্ন ভিন্ন রাজনৈতিক, কিন্তু কোরআনের বেলায় এক, নবীর বেলায় এক, ইসলামের বেলায় এক, কথা কন না কেন? সব যদি এক হয় আমাদের একই থাকতে হবে। মাদ্রাসা কে দিছে, কোন তরিকার লোক দিছে, মাদ্রাসা কারা চালায়, এদিকে নজর না দিয়া অন্তত পক্ষে আমরা সবাই যদি মিল মহাব্বতে মাদ্রাসার দিকে ঝুঁকে পড়তে পারি, মাদ্রাসা আলহামদুলিল্লাহ দাওরায়ে হাদিস হইতে 2-4-10 বছরের বেশি সময় লাগে না, কথা বলেন না কেন? কিন্তু আমরা তো ঝুঁকি না, আল্লাহ ঝোকার তৌফিক দেন, জোরে বলেন আমিন। ভাইরা আমার, আদম পয়গম্বরকে দিন দিয়েছেন দিন পরিপূর্ণ করে জান্নায়, মুসা পয়গম্বর, ঈসা পয়গম্বর, যত পয়গম্বরে আলাইহিস সালাম আছে কারো দ্বারা দিন পরিপূর্ণ হয় নাই। অন্তরটা এবার নরম করে দাও যুবক, দেখো দুফোঁটা চোখের পানি ফেলা যায় কি না, অল্প সময়ের মধ্যেই মোনাজাত হয়ে যাবে। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ ধর্ম দিলেন ইসলাম, পয়গম্বর দিনের দাওয়াত দিতেছে, ইসলামের কথা বলতে গিয়া বায়ার নবী থাপ্পর খায়, লাথি খায়, গুতা খায়, মায়ার নবী রাস্তায় ধাক্কা দিয়া বেঈমানেরা ফালাইয়া দেয়, তারপরও নবী আমার দিনের দাওয়াত সারে না, ইসলামের কথা সারে না, মায়ার নবী কয় তোমরা আমারে কেন মারো, আমার বাবা নাই, আমার মা নাই, আমার বাবা থাকলে আমি বাবার কাছে গিয়া বিচার দিতাম, আশ্রয় নিতাম, কিন্তু নাই। ও মক্কার মানুষেরা তোমরা আমারে কেন মারো, আমার দাদা নাই, আমার বাবা নাই, আমাকে আল্লাহ নবুয়াত দিছে, তোমরা বিশ্বাসও করো না, অথচ আমি নবুয়াত পাওয়ার আগে তোমরা সবাই আমাকে আল আমিন বলেছ, তোমরা আমাকে বিশ্বাসী বলেছ, কিন্তু এখন তোমরা আমারে কেউ নবী বলে স্বীকার করো না, অসুবিধা নাই, তবে তোমরা আমাকে মানো আর না মানো, তবে এটাই সত্য, আল্লাহ একজন আছে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পাঠানো পয়গম্বর। এইভাবে পয়গম্বর দাওয়াত দেয়, ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনের আয়াত তেলাওয়াত কইরা তরজমা কইরা মক্কার অলিতে গলিতে ঘুরে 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 দিনের দাওয়াত দেয়, ইসলামের কথা কয়, কিন্তু বেঈমানের দলেরা কোরআনের দাওয়াত মানবে তো দূরের কথা, গলার ভিতরে রুমাল লাগাইয়া রুমালের দুই কর্নার ধরিয়া এমন জোরে টান, পয়গম্বরের গলার ভিতরে ফাঁস পড়ে যায়, জিব্বাটা পর্যন্ত বেড়ে যাইত, তারপর পয়গম্বর কালেমার গান ইসলামের গান ছাড়েন নাই, এইভাবে করে কোরআনের গান গায়, ইসলামের কথা কয়, কোরআনের কথা কয়, কোরআনের তরজমা কইরা বুঝায়, ইসলামের কথা কইয়া বুঝায়, বেঈমানেরা মানে না, তায়েফের ময়দানে যায়, পয়গম্বরকে পাথরের আঘাত, পাথর মারতে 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 পয়গম্বরের শরীর থেকে রক্ত সিরসির করে পড়ে, জমিন মুবারক পর্যন্ত লাল হয়ে গেছে, নবীর জুব্বা মুবারক ভিজে টপ টপ করে, রক্তগুলি জমিনে পড়ছে, তারপরেও নবী বরদোয়াও করে নাই, কান্নার আওয়াজ দিয়া মালিকরে বলে, ও মালিক ওরা বুঝে না, ওদেরকে তুমি বুঝ দাও, ইসলামের বুঝ দাও, এইভাবে করতে করতে তারপর পয়গম্বরের কিছু আকর্ষণ আছে, আকর্ষণ যেই আকর্ষণ দেইখা বেঈমানেরা বড় পাগল বলে, আমার নবীর চেহারাটার মধ্যেও ছিল আকর্ষণ, বেঈমানেরা যেই তাকাইত তাকাবার সাথে সাথেই ভিতরে ঈমান চলে যাইত, নবীর জন্য মায়া লেগে যাইত, জাদুকর ভাড়া কইরা আইনা নবীর মাইরা ফালাবে, এই অবস্থাতেও জাদুকররা কালেমা পরে মুসলমান হয়ে যাইত, জোরে কোন সুবহানাল্লাহ, অথচ কাজ হয় না, হবেই বা কিভাবে, পয়গম্বর তো আল্লাহর দোস্ত, পয়গম্বর তো আল্লাহর দোস্ত, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করে দ্বীনের দাওয়াত দেয়, ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র পাকায় বেঈমানেরা, না না না, এইভাবে যদি মক্কায় নবী বেশি দিন থাকে আমাদের বাপদাদার ধর্ম টিকবে না, বাপদাদার ধর্ম থাকবে না, বাপদাদার ধর্ম ফিনিশ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, না না মক্কার জমিনে ওরে রাখা যাবে না, দুনিয়ার থেকে বিদায় করা দরকার, এজন্য ষড়যন্ত্র করে নবীরে হত্যা করবে, যুবকদেরকে লেলিয়ে দেয়, মুহাম্মাদের গর্দান যারা আনতে পারবা তাদেরকে বড় অঙ্কের পুরস্কার দেওয়া হবে। আচ্ছা বলুন, ষড়যন্ত্রকারীরা বসে থাকে না ষড়যন্ত্র করে? বলেন, নবীর বেলায়ও তাই, নবীর ঘর অবরোধ করে ফেলছে গভীর রাত্রি, পুরা ঘর অবরোধ করা, ডানে বামে সামনে পিছনে অবরোধ, হাতের মধ্যে তলোয়ার তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে বেঈমানেরা, আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলবেন। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মারা তো এত সহজ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পৃথিবীর কেউ না থাকলেও লা তাহজান ইন্নাল্লাহা মা'না, আমার আল্লাহ আছে না নাই? নবীর সাথে কেউ নাই, কেউ নাই, তবে আল্লাহ আছে, আর আল্লাহ যার সাথে আছে তার পশমেরও ক্ষতি করার সুযোগ কাউকে দেওয়া হয় না, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ নবীর সাথে আছে। আলী রে তুমি আমার জামাতা, আলী রে পারবা, আমার বিছানায় তুমি ঘুমায় পড়তে, আলী আমার চাদরটা মুড়ি দিয়া ঘুমাও, কেন পয়গম্বর কি হইছে? কই জিব্রাইল আমিন আসছে, আয়েশা বলতেছেন এখনই নাকি আমার মক্কা সাইরা মদিনায় হিজরত করা লাগবে, ঘরের চতুর্দিক ব্যারিকেড মারা, আমার মেরে ফেলবে ওদের হাতে তলোয়ার। হযরতে আলী বলে, ও পয়গম্বর আমার জীবনটা চলে যেতে পারে, আপনার জন্য বিন্দু মাত্র আমার দুঃখ লাগবে না, কারণ আপনারে আমি যে কত ভালোবাসি কলিজা সিরিয়া দেখাইলে আপনি বুঝতেন নবী। ও পয়গম্বর আপনারে আমি এত মহব্বত করি ভালোবাসি, আমার কলিজাটা সিরিয়া দেখাইতে পারলে আপনি বুঝতেন। পয়গম্বর আমি আলী হাজারও মরে গেলে কোনো দুঃখ নাই, নবী আপনার দুনিয়ায় বেঁচে থাকা দরকার, আপনি বেঁচে থাকেন এটাই আমি চাই। পয়গম্বরের জন্য বড় চিন্তা পেরেশান হযরত আলীর, মায়ার নবী হযরত আলীকে নিজের বিছানায় ঘুম পাড়াইয়া হাতের মধ্যে কিছু ধুলাবালু লইয়া সূরা ইয়াসিনের প্রথম অংশ থেকে কিছু তেলাওয়াত করিয়া ধুলাবালুর মধ্যে দম করে দিলেন, ফু মেরে দিলেন, ধুলাবালুগুলি আল্লাহর কোরআনের কোরআনের বরকতে মেডিসিন হয়ে গেলে চক্ষু বন্ধ হয়ে যাওয়ার। নবী আমার ধুলাবালুগুলি মেরে দিলেন, বেঈমানদের চক্ষু পর্যন্ত পৌঁছে দেওয়ার আলমার আল্লাহ নিজ হাতে পৌঁছে দিলেন, নবী আমার বের হয়ে গেলেন ধাক্কা দিয়া সোজা আবু বকরের বাড়ির দরওয়াজার কিনার। আবু বকর বলে, ডাক দেয় নাই, দরওয়াজা নক করেছে, অটোমেটিক দরওয়াজা খুলে যায়। আল্লাহর নবীর জন্য আবু বকর কেমন পাগল, আর আমরা নবীর জন্য কেমন পাগল। আমরা যদি নবীর জন্য সত্যিকার অর্থে পাগল হইতাম, নবীরে যারা বেঈমানেরা যেই বেঈমানেরা গালি দেয়, নবীরে যারা দুশ্মন কয় লুবি কয়, নবীরে যারা সন্ত্রাস কয়, আমাদেরও তো উচিত জীবনটা থাকতে ওই বেঈমানের বিচার করা জিব্বা টেনে ছিঁড়ে ফেলা, ঠিক কিনা? কিন্তু তা পারি না,
অন্তত পক্ষে একটু বলতেও পারি না, বেঈমানরা হুশিয়ার, নবীর বিরুদ্ধে কথা বলবি না। অথচ আবু বকর ঘরের দরওয়াজার সাথে সাথে কেমনে খুলে দিল, সঙ্গে সঙ্গে দরওয়াজা নক করছে, অটোমেটিক খুলে গেল। মায়ার নবী ডাক দিয়া বলেন, আবু বকর আপনি এত তাড়াতাড়ি দরওয়াজাটা কেমনে খুললেন? আল্লাহর নবীর কাছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, বহু আগে আপনি বলেছিলেন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে যাওয়া লাগতে পারে, বেঈমানেরা আপনার বড় শত্রু, আপনার বংশের লোক আপনার শত্রু, এই জন্য নবী আমি অপেক্ষায় ছিলাম, এই রাত্র হলেই আমি দরওয়াজার সাথে পিটারে লাগাইয়া দাঁড়ায় রইছি, নবী আমি ওই থেকে আজ পর্যন্ত রাত্রবেলা বিছানায় পিট লাগাই না, ও নবী আপনি কখন আসবেন এই জন্য আমি অপেক্ষা করি, কানটা সজাগ রাখি, যদি আপনার ডাকে আমি সাড়া দিতে না পারি আল্লাহর আদালতে আমি আবু বকর কি জবাব দিব, এই জন্য আমি অপেক্ষায় রইলাম। এরে নবীর উম্মত লম্বা ঘটনা, মায়ার নবী এবার মক্কা ছেড়ে মদিনায় গেলেন, যাওয়ার পথে জাবালে সুর নামক একটা পাহাড়, জাবালে নুরগার হেরার চাইতেও আরো বড় উঁচু মানের পাহাড়, কত কষ্ট করে পাহাড়ে উঠা লাগছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যেদিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে যায়, ওই দিন আমার নবী তিন দিনের অনাহারি, আমার মায়ার নবীর পেটে পাথর বাঁধা, মক্কার ঘরের দিকে তাকায় নবী কেঁদেছিলেন আর বলেছিলেন, ও ঘর খানায় কাবা বাইতুল্লাহ। মক্কায় কোরআনের গান গাইল কত বছর? 13 বছর, মদিনায় 10 বছর, মোট হয় 23 বছর, হায়াত পাইলেন 63 বছর, 23 আর 40 কত বছর? বলে 63 বছর, মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর, আর হলো 40 বছর, মোট হলো 63 বছর। 63 বছরের মধ্যে আমার মায়ার নবী গোটা দুনিয়া কেমনে আলোকিত করে গেল শোনো। আজকে দিনের দাওয়াত দেই, ভিতর থেকে এখলাস নাই, মানুষের অন্তর নরম হয় না, চোখেও পানি নাই, শুধুমাত্র কারণ অন্তরটার ভেতরে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, জাহান্নামের ভয় নাই, আখেরাতের কথা স্মরণ হয় না, দুনিয়া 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 নিয়া ব্যস্ত। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মক্কার থেকে মদিনায় গেল, হঠাৎ করে আবু জাহাল কয়, জন্মভূমি ভূমি ছাইরা মক্কার থেকে মদিনায় গেছো, ওখানে গিয়া দিনের দাওয়াত দাও, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার থেকে গিয়াও আমরা মদিনায় তোমার উপরে হামলা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মায়ার নবী চোখের পানি সেরে কান্নার আওয়াজ দেয়, ও আল্লাহ আমি কোথায় যাব, এই মদিনায় আমার মাও নাই, আমার বাবাও নাই, যাওয়ার মতো কোনো জায়গাও নাই, আয় আল্লাহ তুমি আমার উপরে তোমার খাস রহমত নাজিল করো, আয় আল্লাহ। এখন আবার মক্কার থেকে আবু জাহাল হুমকি দেয়, ধমকি দেয়, আমি যাব কোথায়, যাওয়ার জায়গা নাই। আল্লাহ বলেন, নবী আপনার ভয় নাই, আমি আছি, আপনার কোনো ভয় নাই, আমি আল্লাহ আছি, নবী কোনো চিন্তা নাই, আপনার কাছে আপনি চালা যান, যখন দেখব সমস্যা আমি আল্লাহ নিজে আপনারে সাহায্য করব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আল্লাহ তুমি আমার এখন এই সাহায্যের দরকার, সাহায্য করো,
আল্লাহ পাক বলেন ও পয়গম্বর আপনার দলের ভেতরে কতজন লোক ঢুকেছে কতজন মুসলমান হয়েছে কালেমা পড়ছে কতজন মায়ার নবী কয় 313 জন হয়ে গেছে গো আল্লাহ আমার দলে একজন মুসলমান ছিল না 313 হয়ে গেছে আল্লাহ ডাক দিয়া কয় নবী গো আর দেরি করিও না এবার একটা বদরের ময়দানে হাজিরা দেওয়ার দরকার বেঈমানেরা বুঝুক আবু জাহেল বুঝুক মুসলমানের তাকবীরের আওয়াজ মুসলমানের ঈমান কত মজবুত ঠিক কিনা দেরি করে নাই 313 জন মুসলমান বদরের মাঠে হাজির হয়ে গেল হাতে তলোয়ার নাই তীর নাই ধনুক নাই রাইফেল নাই গ্যানেট নাই বুলেট নাই অ্যাটম নাই কোনো কিছু নাই মুসলমানরা হাজির হয়ে গেছে খালি হাতে মুসলমানের সবচাইতে বড় অস্ত্রের নাম হলো ঈমান কথা কন না কেন মুসলমানের সবচাইতে বড় অস্ত্রের নাম ঈমান ইমান নিয়া হাজির হয়ে গেল তো বদরের ময়দানে যুদ্ধ আরম্ভ হয়ে গেল মুসলমান চিন্তা করেন 1000 বেঈমানের সাথে লড়াই করতেছে খালি হাতে 313 জন মুসলমান এই মুসলমানেরা যুদ্ধ করতে আরম্ভ করলেন আল্লাহর কাছে দোয়া করলেন নবী ও আল্লাহ না খাওয়া না খাইয়া এই উম্মতগুলি আমি তোমার দলে উঠাইলাম 3 দিন না খাইয়া 7 দিন না খাইয়া রক্ত মাখা শরীরে বেঈমানের কত আঘাত খাইয়া ওরা কালেমা পড়েছে দিনের দাওয়াত দিয়েছি আজকে বদরের ময়দানে সব চালান নিয়ে হাজির হয়ে গেছি একজন মুসলমানও বাহিরে নাই সব নিয়ে আসছি আয় আল্লাহ এখন আমার কি করা উচিত আমি কি করব আমি নিজেও জানি না তোমার সাহায্য চাই আল্লাহ বলে নবী গো আপনি চোখের পানি ফালায়েন না আপনার উম্মতের জন্য আপনার যত দরদ আমি আল্লাহর বান্দা হিসাবে বান্দার প্রতি দরদ কম নাই আমি আল্লাহ এখনই আসমান থেকে রহমতের সেনাবাহিনী ফিরিস্তা পাঠাই আপনাদের সাহায্য করব বাস বদরের ময়দানে কানায় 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 ভর্তি হয়ে গেল টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা পাগড়িওয়ালা কানায় কানায় ডাইনে দেখে দাড়িওয়ালা জুব্বাওয়ালা পাগড়িওয়ালা ওরে আল্লাহ মুসলমানরা আল্লাহু আকবার বলে ওরাও আল্লাহু আকবার বলে যাওয়ার মতো জায়গা নাই বেঈমানেরা দেখতেছে উপায় নাই তাড়াতাড়ি ভাগ ওই ময়দানেই তো বেঈমানের প্রধান আবু জাহাল মারাত্মক ভাবে নির্লজ্জ ভাবে হত্যা হয়েছিল ঠিক কিনা সংক্ষেপ কথা সংক্ষেপ দিন পরিপূর্ণ কেমনে হইল এমনিই হইছে এ এমনি এমনি হইছে না কষ্ট করা লাগছে এমনি এমনি দিন পরিপূর্ণ হয় নাই অনেক কষ্ট সাধনা একজন নবী দুইজন নবী এই দিনের মেহনত করেছে লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর কিন্তু কারো দ্বারা দিন পরিপূর্ণ হয় নাই শুধুমাত্র আমার নবীর দ্বারা দিন পরিপূর্ণ হয়েছে রক্ত ছাড়া দাওয়াত ছাড়া তালিম ছাড়া জিহাদ ছাড়া বলে না যেখানে যেটা লেগেছে সেখানেই নবী সেটা করেছে যার পিঠে হাত বুলায় দিলে কাজ হইতো তো পিঠে হাত বুলায় দিছে কাজ হয়ে গেছে যারে হাত দেখান লাগছে হাত দেখাইছে কাজ হয়ে গেছে যারে গদা লওয়া লাগছে মাঝে মাঝে লইছে গদায় সোজা হয়ে গেছে কথা কন না কেন যারে যেইভাবে দিনের দাওয়াত দেওয়া লাগছে ওইভাবেই দিছে আর মক্কার জমিনে তো নবীর কেউ ছিল না যার কারণে ওখানে সাহসও নাই শোনেন এবার চলে গেল মুসলমানেরা বিজয় নিয়া মুসলমানের প্রথম যুদ্ধেই প্রথম যুদ্ধেই মুসলমান বিজয় আল্লাহু আকবার বলবেন না মুসলমান বিজয় মালা গলায় পরে মদিনায় আল্লাহর নবী ডাক দিয়া কয় ও উম্মতের দল ওই কাবার জন্য আমার বড় মন কাঁদে আমি একটু কাবায় যেতে চাই আল্লাহ কয় নবী গো যুদ্ধের ময়দানে বিজয় অর্জন দিলাম ও নবী এখন দেখেন আপনার দলে এবার কতজন লোক হইল মায়ার নবী কয় প্রায় 10,000 হয়ে গেছে সুবহানাল্লাহ বলে
একজনও নাই, 313 শহীদ তো হইল বদরে। কিছুদিনের ব্যবধানে মুসলমানের সংখ্যা প্রায় কত? 10,000। মুসলমানের সংখ্যা 10,000 যখন হয়ে গেল, মুসলমানের দলের ভিতরে হযরতে উমার, মুসলমানের দলের ভিতরে হযরতে আলী, উসমান, আবু বকর, মুসলমানের দলের ভিতরে হযরতে বেলাল, দামি দামি 10,000 সাহাবী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা পাগড়ি মাথায় তসবিহাতে ওয়াল্লাহ জিকিরে ফিকিরে যায়, এবার মক্কা দখল করবার জন্য 10,000 মুসলমান, কয় হাজার? আরো জোরে কোন? 10,000। কাতারে কাতারে কোথায় যায়? যেই মক্কার থেকে তারাই দিছে ওই মক্কার ফদর লিডার কেডা? মুহাম্মাদুর দলের মধ্যে কে আছে? উমার। কে আছে দলের মধ্যে? কে আছে? হযরতে আবু বকর, আলী, উসমান, বিলাল, দামি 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 সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা যাচ্ছে কোথায়? মক্কা দখল করার জন্য। বাস পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করে সামনে আগায়, খবর হয়ে গেছে মদিনার থেকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ 10,000 মুসলমান নিয়ে মক্কা দখল করার জন্য আসতেছে, তোরা কি বাধা দিবি নাকি পালায়া যাবি? চিন্তা কর, বাধা দিতে হলে দেওয়ার মতো দিতে হবে। ওই কাফেলায় হযরতে উমার, বাধা দিলে দেওয়ার মতো দিতে হবে। ওই কাফেলার মধ্যে যে হযরতে আলী, বাধা দিলে দেওয়ার মতো দিতে হবে। ওই কাফেলার মধ্যে হযরতে উসমান, হযরতে বেলাল, দিবি বাধা? অসম্ভব, এই কাফেলা রুখতে পারবো না। আল্লাহু আকবার! এ কাফেলা রুখা সম্ভব নয়, এ কাফেলাকে রুখতে পারবো না। চলো, কেউ বলে দেশান্তরিত হয়ে যাব, মক্কাই থাকবো না, কারণ উমরের তলোয়ারের হাত থেকে বাঁচার উপায় নাই। কেউ বলে না, যেই দলের লিডার হলো কমলতি মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কায় আইসাই তো একটা কথা বলবে, ভাষণ দিবে, দেখি সে কি বলে। যদি দেখি তার ভাষার মধ্যে আমাদেরকে ক্ষমার আওয়াজ, সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি দেখি না ক্ষমার আওয়াজ না, তো পালাইয়া যাব, দুইটার একটা করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মক্কার ঘরের কিনারায় হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ও সাহাবা একরাম শান্ত হও, দাঁড়াও, আমি পয়গম্বর, সবাইকে একটা কথা জানায় দেই, শুনায় দেই, শুনে নাও। আমার নবী ভাষণ দিয়ে কয়, ও মক্কার লোকেরা, তোমরা আমার কেউ মায়ের আত্মীয়, তোমরা কেউ আমার বাবার আত্মীয়, তোমরা কেউ আমার বংশীয় আত্মীয়, তোমরা কেউ চাচা, কেউ মামা, কেউ খালা, কেউ খালু, কেউ আত্মীয় স্বজন। আমি নবীর সাথে তোমরা বহু অন্যায় করেছ, আমাকে তোমরা শরীর থেকে রক্ত ঝরাইছ, কোনো বাধা নাই, আমি তোমাদেরকে অনেক মহব্বত করি, মার দেশ, বাবার দেশ, জন্মভূমি সাইরা, কতদিন আমি মদিনায় রইছি, কিন্তু এই মক্কার কথা বলতে পারি, আমি এই মক্কার কথা বলতে পারি না, মক্কার জন্য আমি বড় পেরেশান পাগল। আল্লাহ নবী কয়, রক্ত ঝরাইছো দুঃখ নাই, কষ্ট দিছো দুঃখ নাই, বাধা দিছো দুঃখ নাই,
তবে আমি নবী সবাইকে এই সাধারণ ক্ষমা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, ক্ষমার আওয়াজ পাইয়া একদল বেঈমানেরা নবীর কদমে আইসা হাজির হয়ে গেছে। ও নবী মাফ কইরা দে, ভুল তো জীবনে কম করি না। আল্লাহর কি রহমতের দরওয়াজা খোলা না আটকানো জানি না। আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ কি আমাদের মাফ করবে? আহ, অহসীয় নবীর দরবারে হাজির, আবু জেহেলের সন্তান আকরামাও নবীর দরবারে হাজির। ও নবী আল্লাহ কি মাফ করবে? আমার নবী তো ইন হুয়া ইল্লা ওয়াহিউ ইউহা, ওহি না আসা পর্যন্ত কোনো কথা বলতেন না। জিব্রাইল আমিন আইসা হাজির, আইসা বলে কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। ও পয়গম্বর, ওরা যত বড় অপরাধ করুক না কেন, শিরক বেদাত মূর্তি পূজা অগ্নি পূজা যাহা করেছে আমি সব দেখেছি জেনেছি শুনেছি, তবে পয়গম্বর ওদের গুনার চাইতে আমি আল্লাহর রহমত অনেক বড়, আমার রহমতের দিকে যদি ওরা ফিরিয়া আসতে পারে আমি আল্লাহ ওদের সকল গুনাখাতা রহমতের পানির দ্বারা ধৌত করিয়া ওদের নাম জাহান্নামের খাতার থেকে কাইটা আমি আল্লাহ ওদেরকে জান্নাতের মেহমান বানাই দিব। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আয়েশিকে অহসিকে মাফ করে দিলেন আল্লাহ, আকরামাকে মাফ করে দিলেন আল্লাহ। বেঈমানেরা কালেমা পড়ে মুসলমান হয়ে মাফ পেয়ে গেলেন। এ যুবক ভাই, পা দুটা আগায় দিলে হাজার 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 কোটি মানুষ হলেও পা দুটা আগায় দিলে এসটাই যে বসে তোমার পা ধরে বলতাম তুমি আর নামাজ সারিও না আর জিকির সারিও না নবীর সুন্নাত সারিও না, তুমি বলতে পারো হুজুর গুনাহ করব আমরা আপনাদের মাথা গরম কেন? ও ভাই, ছোট একটা দুধের বাচ্চা 2 বছর বয়স হাঁটতে জানে, পুষ্কুনির কিনারা দিয়া ঘাটলায় গিয়া পানি নিয়া খেলা করে, একটু বলো ওই ঘাটলা থেকে ছোট বাচ্চাটাকে নিয়া যাবা নাকি ওখানে রাইখা যাবা? তুমি যদি আসলেই জ্ঞানী হও বাচ্চাটারে রাইখা যাবা না, কারণ এই বাচ্চা জানে না এর তলদেশ বড় গভীর, এ কুয়া পানি অনেক বেশি, এর তল অনেক নিচে, যদি হাত পা আস্তে করে এর থেকে নেমে পড়ে যায় পানি খাইয়া দুনিয়ার থেকেই বিদায় হয়ে যাবে। জ্ঞানবান মানুষ বলবে না রেখে যাওয়া যাবে না, জ্ঞানবানরা ওখান থেকে হাত ধরে নিয়ে যায়, বাচ্চায় হাতে কামড় দেয়, লাথি দেয়, ঘুষা দেয়, তারপরে বিবেকবানেরা সারে লাথি দিতে পারো, গুতা দিতে পারো, মারতে পারো, তোমারে ছাড়তে পারি না। এরে যুবক ভাই, আমাদের বড় মায়া লাগে মহাব্বত লাগে এই জন্য বলি, তোমরা আজকে বেনামাজির দিকে থাইকা নামাজ বাদ দিয়া নবীর সুন্নতের উপরে না চইলা গুনার কাজে চইলা, আমরা আলেম উলামারা দেখতেছি হক্কানি পীর মশায়েকেরা দেখতেছে, তুমি যেই রাস্তায় চলো এই রাস্তার চতুর্দিক জাহান্নাম, যে কোনো অবস্থায় আজরাইল যদি তোমার কলিজার উপরে জোরে থাবা মারে কলিজার রগগুলি সিরিয়া নিয়ে যাবে, অচিরেই তুমি জাহান্নামের তলদেশে পড়ে যাইবা, যাতে জাহান্নামে না পড়ো। এই জন্য ভাই হিসাবে বলি আসো
আমরা সবাই একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া দুনিয়ায় চলি আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে এক অনেক বানায় দেন জোরে বলেন আমিন মুসলমানের সংখ্যা বাড়তে বাড়তে দশ এখন আর কিছুদিনের বিনামায় কিছুদিনের ভেতরে মুসলমানের সংখ্যা বেড়ে দাঁড়ালো মুসলমানের সংখ্যা সোয়া লক্ষ লক্ষ দিক সাহাবায়ে কেরাম নবী ভাষণ দিতেছে আমার যেই দিন আল্লাহ দিছে এটা কি তোমার কাছে পুরোপুরি পৌঁছাইছিনি কয় নবী খালি কি পৌঁছাইছেন কিভাবে আপনার বিদায়ের পরে দিনের দাওয়াত দিতে হবে তাও তো শিখাই গেছেন কোন টেনশন নাই নবী আপনি সব পৌঁছাই দিছেন আল্লাহ নবী দোনো হাতের শাহাদাত আঙ্গুল আসমানের দিকে উঠাইয়া বলে আল্লাহুম্মা শাহাদ আল্লাহ আপনি সাক্ষী থাকেন লক্ষ দিক সাহাবা একরাম বলে আমি নাকি দিন পরিপূর্ণভাবে আপনার দেওয়া দিন পৌঁছায় দিস আল্লাহ কয় নবী আমি আল্লাহ আপনার উপরে কেমন খুশি হইছি জানেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়মাতি ওয়া রাদীতু লাকুমুল ইসলাম দীনা আজকের আরাফার ময়দানের তারিখে আমি আল্লাহর তরফ থেকে আপনার মাধ্যমে দীন পরিপূর্ণ ঘোষণা করলাম ও পয়গম্বর পরিপূর্ণ নেয়ামত দিলাম আমি আল্লাহ নিজে রাজি ও খুশি হয়ে গেলাম সুবহানাল্লাহ নেয়ামত পাইলাম আল্লাহর রাজি খুশিও পাইলাম দিন ও পরিপূর্ণ পাইলাম এখন যদি এই দিনের ভিতরে কোন বেঈমান বাড়ায় কমায় বাড়ায় কমায় বাড়ায় কমায় সাথে সাথে ওই বেঈমানদের বিচার করার দরকার আছে না নাই দিন পরিপূর্ণ কিনা কথা কয় না ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম ইসলাম ধর্ম হলো সকল ধর্মের মূল ধর্ম সকল ধর্মের সকল ধর্মের মূল ধর্ম কি হিন্দু ধর্মের কোনো অস্তিত্ব নাই বৌদ্ধ নাই এহুদি নাই চাকমা মক শিখ যত ধর্ম আছে কোন ধর্মের অস্তিত্ব নাই ইসলাম ধর্মের অস্তিত্ব আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে কারণ এটা মানুষের মন গড়া ধর্ম না ধর্মটা দেওয়া কার আরো জোরে লাইলং ইল্লাল্লাহ আব্দুল্লাহর বেটা মোহাম্মদং হরে কৃষ্ণ রাধং মানিলে মান না মানিলে তুই নরকে যাতং কি বলে হিন্দু ব্রাহ্মণেরা জানো লাইলং ইল্লাল্লাহ আল্লাহ সারা কোনো মাবুত নাই আব্দুল্লাহর বেটা মোহাম্মদং আব্দুল্লাহর ছেলেই হলো মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হরে কৃষ্ণ রাধা মানলে মান না মানলে নরকে যাবি ওদের ধর্মীয় ভাষায় নরক আমাদের ধর্মীয় ভাষায় জাহান্নাম ওদের ধর্মীয় ভাষায় স্বর্গ আমাদের ধর্মীয় ভাষায় জান্নাত যদি মোহাম্মদ রে মানুষ জান্নাত পাবি না মানলে জাহান্নামে যাবি আল্লাহরে যদি মানুষ তাহলে জান্নাত পাবি না মানলে জাহান্নামে যাবি আল্লাহ বুঝার তৌফিক দেন আমিন জোরে বলেন আমিন আরো শুনবেন ওয়া শুনবেন আরো কথা কয় না দি কতক্ষণ হ্যাঁ সারা রাত দেখি তো সারা রাতের পক্ষে কারা কারা কে হাত নামান সারা রাত্র শুনবেন না এমন কারা আছেন হাত জাগান শরম করে হ্যাঁ শরমের কিছু নাই তবে সারা রাত্রের পক্ষে যারা হাত জাগাইছেন এখন মোনাজাত হয়ে যাবে কপাল খুলে গেছে যাদের আগ্রহ আছে কোরআনের বয়ান শোনার জন্য আমি আবল তাবল কোনো কথা বলার চেষ্টা করি নাই আমি চেষ্টা করেছি কোরআন ও হাদিস থেকে কথাগুলি আপনাদেরকে বুঝাবার আপনারা বুঝতে পারছেন তো তবে শুনেন সারা রাত্র বয়ান শোনার যাদের চাহিদা আছে নে আইতেছে সারা রাত বয়ান করলে শুনলে যেই সওয়াব হইতো এখন মোনাজাত দিয়া বাড়ি গেলে ওই সওয়াবই হবে নেয়াইতের উপরে নির্ভরশীল
তবে আমলের ফলাফল নিয়াইতের উপরে। যদি নিয়াইত ভালো থাকে ফল ভালো হইবে, নিয়াইত খারাপ থাকলে ফল খারাপ হইবে। নিয়াইত করছে এই গাছটায় ফল হইবে, লাগাইছ কচু কিছুই হয় না, কেমনে হইব, নিয়াইতেই ভালো না। আর যদি দুরুশরীফ পড়ে গাছটারে লাগাইতো, দুরুশরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহ তিনবার দুরুদ পড়ে লাগাবাড়া একটা গয়া গাছ পেয়ারা গাছ লাগাও, লাগাও মনের মতো একটা ফলের গাছ লাগাও, দুরুদ পয়রা লাগাও, নবীর দুরুদের বরকতে ফল গাছের ঠাল ভাঙা ফল পড়বে। আমলটা করা যাবে? এ যুবক আমলটা করা যাবে? দুরুদ পয়রা ফল গাছ লাগাও, দুরুদ পয়রা লাগাও, কাম হইব। আবার কই এটা কোন হাদিসে আছে? এটা হাদিসের কথা কইতাছি না, এটা বলতেছি প্রমাণের কথা, চাক্ষুষ। এটা নবীর বরকতে আল্লাহ পাক আপনার নিয়াইতের ভেতরে যে গাছটা আপনি লাগাইলেন অন্তর থেকে নিয়াইত করে আল্লাহ পাক দিতে পারেনি, দিতে পারে, আল্লাহ দিতে পারে খেলের সাথে। আমার একটা শ্রোতা ধরাই দিছে, শ্রোতা গজল গাইতে, সব শেষ এখন গজল গাওয়া লাগবে, গাইতাম নি কথা কয় না, আল্লাহ কি কি মরে গেছেনি, গাইতাম সবাই রাজি, আমার লাগে আপনাদেরও গাওয়া লাগবে, গাইবেন সবাই মুরব্বী বাবারা, হ্যাঁ গাইবেন, গলার কণ্ঠটি ভালো নাম নেব না হোক তারপরও গাইব, জোশ উঠছে না, হুশ ঠিক থাকলেই ভালো, আল্লাহু আকবার, গজল গামু আজ করমু সবই করমু। 1000 টাকা দিবেন কেউ? কই দেই, একজন লোক 1000 টাকা দেন তো মাদ্রাসায় দেন, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন বলেন আমিন। কি নাম আপনার? মোহাম্মদ ফারুক গুবিয়ারখিল, 1000 টাকা মাদ্রাসা আল্লাহ কবুল করেন বলেন আমিন। আর কে আছেন? 1000, 10 জন লোক লাগবে এখানে 1000 কই। এই যুবক কত টাকা, কত জায়গায়, কত ব্যয় করো একটু মহব্বতের নজরে আমার পকেটে নেওয়ার জন্য না, মাদ্রাসায় থাকবে, মাদ্রাসা যত ভালো হবে তোমার আমার সুনাম হবে, এলাকার সুনাম হবে, দাওরায়ে হাদিস মাদ্রাসা হবে, এলাকার সুনাম হবে, সারা বাংলাদেশের মানুষ এখানে পড়তে আসবে, এটা বড় একটা গৌরবের বিষয় না? কি আর নাই কেউ? 1000 কি নাম? 100, 200 কেডা কেডা দেবেন, হাতেলন হাতেলন, মা নাই বাবা নাই দাদা নাই দাদু নাই, গজল শুরু হইব, মা নাই বাবা নাই দাদা দাদু নাই, একটু মহব্বতে যে যা পারেন, এই যে যা পারেন, 500, 100, 50 এর নিচে দিয়েন না, 20 এর নিচে দিয়েন না, হাত ধরে এই মুরব্বীরা ভিতরে যান, গজল শুরু হইব, মোনাজাত না দিয়ে কেউ যাবে না, এখনই দোয়া হবে, গজল গাওয়ার পরে দোয়া হবে ইনশাআল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি মহব্বতে। কেউ আমরা মাহরুম হব না, সবাই দিব ইনশাআল্লাহ, সবাই দিব। ভাই আপনারা কি রাগ করছেন? রাগ করেন নাই তো, তাহলে খুশি মনে দিতে থাকেন, দিতে থাকেন। গজল গামু মাশাআল্লাহ, মুরব্বী বাবাও গাইতে কয় গজল, আল্লাহ গজলে কি ঢোকছে আল্লাহই জানে, আমি যেই গজল গামু এটা কি বুঝবেন নাকি আল্লাহই জানে, এটা ইয়াঙ্গ গজল, মুরব্বীকে গজল না, আলহামদুলিল্লাহ দেখি তো ঠিক হইছেন নি সবাই, আল্লাহু আকবার, না ঠিক হয় না, এখন এলো মালো টাকা উঠাইলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ টিপু। মুই হইয়া কইতার মুন অসম্ভব, মোর দ্বারা মুই হইয়া পারমু না, মোর দ্বারা সম্ভব হইতো না, কথা যে বলছি কথা তো বুঝার চেষ্টা করছেন তো, মরে যাইয়া কইতো কেন মুই হইয়া পারমু না, আল্লাহু আকবার বলেন। অনেকের জবান বন্ধ, গজল চলবে? চলবে, ইকো নাই, ইকো নাই, কি আছে ওটা আনছো কেতে? বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে,
বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে, বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদ কোন দুঃখে, বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড় কোন শোকে, বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা, শিরায় শিরায় রক্ত দ্বারায় মিশে যায় যন্ত্রণায়, প্রকৃতির সেই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না, ও গো বন্ধু আমার তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদা ভেদ নাই কোন, বন্ধু আমার তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদা ভেদ নাই কোন, উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিব সবে এক দেহ এক প্রাণ, মুসলমান মুসলমান মুসলমান, আমি তো মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান, আমি কি এত আমার ছোট কেন, আমি কি আপনি কি বলতে লজ্জা লাগে, বলেন আমি তো মুসলমান, আমি তো জোরে আমি তো জোরে জোরে হয় না, বলেন আমি তো মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান, আমি তো মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান, আমি তো মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান, হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান কিংবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ ড্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান আরবি আজমি ইরানি তুরানি তুর্কি বা আফগান, মুসলমান আমি তো মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান সবাই তো মুসলমান, তুমি সাদা হও কিবা কালো হও দেখো রক্ত তোমার লাল, ঠিক কিনা, তুমি সাদা হও কিবা কালো হও দেখো রক্ত তোমার লাল, সুখী হও কিবা দুঃখী হও রেখো ইমান নির্ভেজাল, দূরে রাও কিবা কাছে রাও তবু কাবাই তোমার ঘর, দূরে রাও কিবা কাছে রাও তবু কাবাই তোমার ঘর, স্লোগানে তোমার কেঁপে উঠে আজ পৃথিবীটা থর থর, মৃত্যু তোমায় জানাই সালাম দূরে থাকে শয়তান, মুসলমান আমি তো মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান, আমি তো মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান সবাই তো মুসলমান, হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচীর, হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির, যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক, গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পরে থাক পরে থাক, যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক, গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পরে থাক পরে থাক, ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান, ঠিক কিনা, ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান, মুসলমান আমি তো মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান, আমি তো মুসলমান তুমি তো মুসলমান, আমি তো মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান সবাই তো মুসলমান, ঠিক কিনা, মুসলমানি বুয়া দাবার দান নেহাদান আইনানে খোদ বদসতে খাজাদান গর্ব সুরত আদমি ইনসাবু
দে আহমদ আবু জাহলো হানিক সাবু দে আদমিরা আদমি আদলাজে মস্তাউদে রাগার বুনা বাশত হিজামাস্ত। আল্লাহ কবুল করু, অনেক কথা বললাম, আরো বলার দরকার ছিল, যেহেতু আমার আগামীকালকে প্রোগ্রাম সেই ফরিদপুর সালথা অনেক দূরে যেতে হবে, সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি। কোনো মুরব্বী আছে দোয়া করার জন্য? হ্যাঁ, সবাই নামাজের কায়দায় বসি, নামাজের কায়দায় বসি। কাঁদতে হবে, না কাঁদলে মা দুধ দেয় না, না কাঁদলে বাবা টাকা দেয় না, না কাঁদলে মেম্বার কিছু দেয় না। বারবার বলতে হয়, বারবার চাইতে হয়। হ্যাঁ, আল্লাহর কাছেও যদি আমরা চোখের পানি স্রে ক্রন্দন করতে পারি, রব্বে করিম আমাদেরকে না দিয়া পারবেন না, কারণ আমার মার চাইতেও বেশি ভালোবাসেন আল্লাহ, আমার বাবার চাইতেও বেশি ভালোবাসেন আল্লাহ। আল্লাহ কয় বান্দা উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চা, আমারে ডাক, আমি আল্লাহ তোর ডাকের সাড়া দিয়া দিব। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم حاسبني حسابا يسيرا اللهم أجرني من النار اللهم إنك عفو كريم গুনার দিকে তাকাইলে দেখি জাহান্নামের কালো কালো সাপ, গুনার দিকে তাকাইলে দেখি জাহান্নামের কালো কালো আগুন, গুনার দিকে তাকাইলে দেখি জাহান্নামের ফিরিশতারা গুরজানিয়া দাঁড়ানো। আল্লাহ আপনি আমাদের জাহান্নামের আগুনে পোড়াইয়েন না, আপনি আমাদের গুনাহ মাফ কইরা নাম জাহান্নামের খাতার থেকে কাইটা জান্নাতের খাতায় উঠাইয়া দেন। আয় আল্লাহ তাকায় দেখেন কত দাড়ি পাকা বাবা, কত দাঁত পরা বাবা, কত যুবক কলিজার টুকরা, কত পর্দার আড়ালের মা, কত আলেম ওলামা মাদ্রাসার তলাবা হাত উঠাইলাম। কারো হাতে কি আপনার কাছে পছন্দের হয় না, একজনকে কবুল করলেও তার সাথে আমাদের মোনাজাত সকলেরটা কবুল করেন। আয় আল্লাহ আপনি আমাদের যদি মা আপনা করে জাহান্নামে ফালান, আপনার কোন লাভ নাই। আপনি যদি আমাদের জান্নাত দেন, আপনার কোন ক্ষতিও নাই। আল্লাহ আপনি জান্নাত দেন বা না দেন, জাহান্নামে ফালাইয়েন না, আপনার দিদার পাইলেই হবে রে মালিক, আপনার দিদার দিয়া দিয়েন আল্লাহ। আল্লাহ তাকায় দেখেন কে জানি মা হারায় এতিম, কে জানি বাবা হারায় এতিম, আজকে বাসায় যাবে মাকে মা বলে ডাকতে পারবে, বাবাকে বাবা বলে ডাকতে পারবে। এ মা বাবা হারা সন্তান একটু কি মার কথা মনে পড়ে না, বাবার কথা মনে পড়ে না? যদি বাবা মার কথা মনে পড়ে, একটু চোখের পানি ফেলাইয়া কাঁদো। আল্লাহ
যার বাবা নাই মা নাই সকলের কবরের আজাব মাফ করে দাও। কত মা বাবা কেঁদে কেঁদে বলে সন্তান কবরের হালাত খারাপ, গুনাহ মাফ করাই আসতে পারি নাই, আজকে আমাদের গুনার কারণে কবরে তোর মার কোমরে গলায় পেঁচায় পেঁচায় জাহান্নামের সাবে কামরাই, তোর বাবার কবরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে জ্বলতে কলিজা পুড়িয়ে সাই। আল্লাহ যার মা বাবা নাই সকলের মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও। এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়া শ্রম দিল, আল্লাহ কত যুবকের খাটনি দিল, মেহনত করলো, সবাইকে কবুল করে নাও। মাদ্রাসা কবুল করো, ছাত্র ওস্তাদ কবুল করো, অভাব দূর করো, গাইবি খাজানা থেকে পূরণ করো। আয় আল্লাহ মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত আজ হোক কাল হোক কবুল করো। এলাকাবাসীর ঘরে ঘরে দিনের আওয়াজ জারি করো, কোরআনের খাদেম ঘরে ঘরে তৈরি করো, এলাকার থেকে বদ্দিন দূর করে দিন প্রতিষ্ঠিত করে দাও। এলাকার মধ্যে যত কবর সকল কবরের আজাব মাফ করে দাও, সকল কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যুবক ভাইদের কলিজা ঠান্ডা বানাইয়া দাও, প্রত্যেকটা যুবকের কলিজায় তোমার ভয় পয়দা করে দাও। আল্লাহ জানি না কোন সময় জানি মরিয়া যায়, ছেলে কানবে আব্বু নাই, মেয়ে কানবে আব্বু নাই, স্ত্রী বলবে স্বামী নাই, বাবা মা বলবে সন্তান নাই, এলাকাবাসী বলবে আমার মহল্লাবাসী সমাজবাসী নাই, কেউ বলবে তাড়াতাড়ি তোর বাবাই থাকবে না, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। সন্তানেরা মুখের ভিতরে চামিজ দিয়া পানি দিবে, দুই গাল বেবে পানি গড়ায় গড়ায় গাল বেবে পড়বে, সন্তান তাকায় দেখবে আব্বু কথা কয় না, আম্মু কথা কয় না, আওয়াজ হয়ে যাবে মা নাই বাবা নাই। এ তোরা দেরি করিস না, বাস কাট, বরই পাতা দিয়া গরম পানি কর, মশারি টানা কবর কর, মশারি টানাইয়া নাকে কানে তুলা দিয়া গোসল দিয়া ইমাম সাহেব কাটে উঠে আসি না বড় বড় ধরে দিয়ে কবরের দিকে নিয়ে যায়। গুনাগাররা কয় আমারে ওই কবরে নিস না, ওই কবরের হালাত ভালো না, কবর তো কবর নাই, জাহান্নামের আগুনের কুয়া হয়ে গেছে, ওই কবরে আমি একা থাকতে পারবো না, ওই কবরের কিছুই কামাই করতে পারি না। আল্লাহ, আর যারা নেককার তাহাজ্জুদ গুজারি ওরা বলবে মাওলারে দেখতে ভাই তাড়াতাড়ি কবরে নে, ওই কবরের মধ্যে আমার মাওলায় আমার জন্য জান্নাতের বিছানা বিছায় দিছে। আল্লাহ মৃত্যু যখন দিবেন সেজদা অবস্থায় ইমানের সাথে মৃত্যু দিয়েন, আল্লাহ মৃত্যু যখন দিবেন কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়েন, আল্লাহ মৃত্যু যখন দিবেন আল্লাহ সবাই মায়া করে ডাক দেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ, এই গভীর রাত্রে সবার দরওয়াজা বন্ধ, আপনার আরশে আজিমের দরওয়াজা খোলা রে মালিক, আপনি আমাদের মাফ করে দেন, যাহা কিছু বললাম কবুল করে নেন, যাহা কিছু বলার ইচ্ছা অন্তরে ছিল তাহাও কবুল করে নেন, চলার পথে আপনার কুদরতি হাতে হেফাজত করেন, স্বাস্থ্য কণ্ঠ সাহস শক্তি হিম্মত পয়দা করেন,
আল্লাহ গায়বী ইলমে ইলম গায়বী ইলমে ইলমে লাদুননি আমাদেরকে দান করেন আমিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম।